আগে একবার এবং ঘুম থেকে উঠার পরে আরেকবার দিবে। কন্টিনিউ 1 মাস এটা দিতে থাকবে। আসসালামু আলাইকুম। রোকেয়া খাতুন আসছে পটুয়াখালী থেকে। ওনার টেনিস এলবো আজকে প্রায় 5 মাস যাবত ওনার ব্যথা। উনি এর আগে কোথাও ডাক্তার দেখিয়েছেন? গ্রামের ডাক্তার দেখিয়েছে। ওনার ব্যথার ওষুধ খেয়ে ব্যথা কমে না দীর্ঘদিন যাবত। আজকে আমরা আপনার 5টা সেশন দিয়েছি না? আজকে 5টা সেশন চলবে। 4টা ট্রিটমেন্টে আপনার কেমন লাগতেছে এখন? এর বল। নাম রোকেয়া। কোথা থেকে আসছেন? পটুয়াখালী থেকে আসছি। কি সমস্যা নিয়ে আসছেন বলুন? হাতে ব্যথা নিয়ে আসছি। এখন যে আমরা 4টা সেশন আজকে শেষ, এখন কেমন ফিল করতেছেন আপনি? ভালোই ফিল করতে। 100-র মধ্যে এখন কত পার্সেন্ট ইমপ্রুভ মনে হচ্ছে আপনার? ওই 80% 80% ইমপ্রুভ মনে হচ্ছে।